মাশাআল্লাহ, নবাব তো বিশাল সাইজ। হ্যাঁ, কি রাগ কেমন? যথেষ্ট শান্ত, শ্রেষ্ঠ, ভদ্র, স্মার্ট একটা গরু বলতে পারি। ফিড জাতীয় খাবার বা ভিটামিন, ভিটামিন তো মূলত ঘাসের মধ্যেই পাওয়া যায়। আর পর্যাপ্ত ঘাস যখন খাচ্ছে তখন তো আর ভিটামিনের দরকার হয় না। যেহেতু কোরবানিটা হচ্ছে আল্লাহর নামে কোরবানি, আল্লাহর সন্তুষ্ট অর্জন করার জন্য কোরবানি। আর আমি ওকে অনেক ভালোবেসে লালন পালন করেছি। হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ভোলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ভোলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের কৃষিচিত্র। আজ 26শে জুন 2020 রোজ শুক্রবার। আজকে আমি হাজির কুষ্টিয়া জেলার খোকসা উপজেলার সিংহরিয়া গ্রামের। এই গ্রামের জনাব বুলবুল আহমেদের খামারে। হ্যাঁ, বুলবুল আহমেদ, তিনি বেসরকারি ফার্মে জব করেন, থাকেন ঢাকাতে। আপনারা তো জানেন আর কয়দিন পরেই কোরবানির ঈদ অর্থাৎ ঈদুল আজহা। এই ঈদুল আজহাকে সামনে রেখে যে সকল খামারিরা মোটা তাজা প্রকল্প করেন বিশেষভাবে যত্ন নিতে শুরু করেছেন, এরই একজন বুলবুল আহমেদ। তার খামারে বর্তমানে বেশ ভালো ভালো কিছু ষাঁড় গরু রয়েছে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আগে সেই বুলবুল আহমেদের সুন্দর সুন্দর কয়টি গরু দেখি। আসুন আমার সঙ্গে। এই চ্যানেলের ভিডিও নিয়মিত পেতে প্লিজ সাবস্ক্রাইব করুন, সঙ্গে টিপে দিন বেল আইকন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বুলবুল ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন? আপনি আমাদের সেই বুলবুল ভাই। জি, এ কি ঘাস কাটলেন? এটা পাঁচসং বলে। পাকছেন না? জি। এ নিজের জমিতে আছে? নিজের জমিতেই। হ্যাঁ? জি। তো গরু কি পরিমাণ আছে এখন? এখন গরু 4টা আছে, ষাঁড় গরু আর একটা গাভী গরু আছে, বাড়িতে দুধ খাওয়ার জন্য তাই? রাখা হয়েছে। জি। আচ্ছা, আগে গরু দেখবো, তারপরে অনেক কথা আছে আপনার সঙ্গে, চলেন। এটা নবাব নাম রেখেছি। নবাব? জি। মাশাআল্লাহ, নবাব তো বিশাল সাইজ। হ্যাঁ, কি রাগ কেমন? যথেষ্ট শান্ত, শ্রেষ্ঠ, ভদ্র, স্মার্ট একটা গরু বলতে পারি। শান্ত অনেক শিষ্ট, স্মার্ট। জি। নবাব, নবাবের মতোই চেহারা। হ্যাঁ? মাশাআল্লাহ। কতদিন আগে কেনা ছিল এটা? আমি গত কুরবানির আগের দিন কিনেছি গরুটা। গত কোরবানির আগে, তারপরে প্রায় 1 বছর। 1 বছরের মতোই আর কি। কি কোনো খামার থেকে কেনা ছিল নাকি হাটে না থেকে? না না, হাটে গিয়েছিলাম আসলে ছোট ছোট 2টা গরু কেনার জন্য। আসলে আমাদের অঞ্চলে খামারিরা বেশি বড় গরু পালাটা একটু রিস্কি, সেটা আমাদের জন্য স্বাভাবিক, এটা রিস্ক হওয়াটা। তো গরুটার সৌন্দর্য আমার কাছে আমি এতটাই মুগ্ধ হয়েছি, আমি একে না নিয়ে এসে আর পারি নাই। মানে বাজার থেকে একে যখন দেখেছি আমি আর অন্য কোনো গরুর চিন্তা করতে পারি না যে আমি অন্য কোনো গরু কিনবো। কিনে ফেললাম। কত টাকা ছিল কেনা? কিনেছিলাম তুলনামূলক কম রেটেই, 1,29,000 টাকা দিয়ে কিনেছিলাম আমি। এখন তো বেশ বেশ ভালো দেখা যাচ্ছে, ভালো রেজাল্ট পাওয়া যাবে আশা করি। তো বিক্রি কি স্থানীয় হাটেই করবেন নাকি বাইরে, কিভাবে বিক্রির চিন্তা ভাবনা আছে? আসলে বিক্রির স্থানীয় হাটে বিক্রি করাটা তো একটু প্রবলেম। চাপ হয়ে যাবে না বড় গরু? জি, বড় গরু আবার ঢাকাতে এখন কোনো ওয়ে না হলে ঢাকা ছাড়া তো উপায় নেই, কারণ বড় বড় পার্টি ছাড়া তো এত বড় গরু কেনার মতো পাবলিক খুব কমই আছে।
খাওয়াচ্ছেন কি কি? এখন খাওয়াচ্ছি মানে 80% খাওয়াই ঘাস, কাঁচা ঘাস। আর গমের ভুসি দেওয়া হয়, কিছু ছোলা দেওয়া হয়। আর এমনি কি ভিটামিন বা ওই যে ফিড আছে এগুলো কি খাওয়ান? না না না, ফিড জাতীয় খাবার বা ভিটামিন, ভিটামিন তো মূলত ঘাসের মধ্যেই পাওয়া যায়। আর পর্যাপ্ত ঘাস যখন খাচ্ছে তখন তো আর ভিটামিনের দরকার হয় না। ঘাসের মধ্যেই যথেষ্ট পরিমাণ খুঁজে পেয়েছি, এবং গ্রোথটা যেহেতু ভালো পাচ্ছি, আমার বাইরের আর কোনো কিছু তো দরকার নেই। আসলে একটা কথা আছে যে ছোটবেলা থেকে আমরা কিন্তু বইয়ে লেখাপড়া করে দেখতাম যে গরু ঘাস খায়, জি। তাই না? জি। গরুর সাথে ঘাসের একটা সুন্দর সম্পর্ক আছে। তো পর্যাপ্ত পরিমাণ যদি ঘাস আমরা দিতে পারি তাহলে কিন্তু মেডিসিনের দরকার পড়ে না। মেডিসিন। কিন্তু আপনার ঘাসের কি জমি আছে? জি, আমার ঘাসের জমিন আছে, ঘাস 2 বিঘা ঘাস আছে। তো গরু পালন কি সেই বংশ পরম্পরা অনেক আগের থেকেই নাকি ইদানিং, না কতদিন আগের থেকে শুরু? না, আসলে যেহেতু আমরা কৃষি ফ্যামিলির ছেলে, আমরা জন্মর আগে থেকে আমার দাদা বাবা সবাই গরু পালন করে আসছে। সেই থেকেই গরুর প্রতি একটা ভালোবাসা, আর সেই ভালোবাসা থেকে তারপরে আপনার চ্যানেলটাও দেখে উদ্বুদ্ধ হয়েছি গরু পালন করতে। সেই উদ্বুদ্ধ ইয়া থেকে আজকের এই অবস্থা। এই যে হাটে থেকে গরু ক্রয় করে নিয়ে আসার পরে আপনি কি সরাসরি সেটে ঢুকান নাকি বাইরে কিছুদিন কোয়ারেন্টাইনে রাখেন? না, সর্বপ্রথম আমি যখন হাট থেকে একটা গরু কিনে নিয়ে আসি, কেনার পর আমার যেহেতু আলাদা কোনো শেড নেই, আমি সর্বপ্রথম ওই গরুটাকে বাইরে কিছুদিন রাখি, যে অবজারভেশনে রাখি যে কোনো প্রবলেম আছে কিনা, কোনো রোগ জীবাণু আছে কিনা। তারপর প্রাথমিক কিছু ট্রিটমেন্ট দিই। তারপরে আমি যখন কনফার্ম হই যে না আসলে এর কোনো পুরোপুরি সুস্থ গরু, তখন আমি আমার শেডে ঢুকাই। হ্যাঁ, আসলে শুনে ভালো লাগলো, কারণ এটাই নিয়ম। কারণ আপনার বাড়িতে আরও 5টা গরু আছে, এটা সুস্থ আছে, বাইরে থেকে আজকে একটু নিয়ে আসার পরে এর সঙ্গে রাখলেন, ওর সঙ্গে তো রোগ জীবাণু থাকতেই পারে, কিন্তু হাটকে তো বিশ্বাস করতে হবে। জি, সেটাই। আচ্ছা, তো ভাই বলবেন কি যে শেডটার ক্যাপাসিটি কত, আপনি কতগুলো গরু পালন করতে পারবেন? এখানে আমি 9টা গরুর পালন করার ক্যাপাসিটি দিয়ে তৈরি করেছি। জি। খরচ কি পরিমাণ টাকা গেছে? এখানে আমার সমস্ত অলমোস্ট আপনার 1,40,000 থেকে 1.5 লক্ষ টাকা খরচ গেছে। আর প্রথমে কয়টা দিয়ে শুরু করলেন? প্রথমে 2টা গরু দিয়ে শুরু করি। আচ্ছা, যাই হোক, চিকিৎসার ক্ষেত্রে কি স্থানীয় কোনো টেকনিশিয়ান বা প্রাণী সম্পদ কর্মকর্তা এরা কি আসে দেখভাল করে? জি, আসে দেখাশোনা করে, যে মোটামুটি একজন চিকিৎসক আছে, উনি আমার গরুগুলো দেখাশোনা করেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনার পরিচয় যদি দিতেন। আমি আব্দুল সালাম খান, এফএআই, খোকসা। আচ্ছা আচ্ছা। তো এই গরুগুলো কি দেখভাল আপনি করেন? জি, আমি করি। তো কেমন আছে গরুগুলো? মোটামুটি ভালো আছে। মোটামুটি ভালো আছে না? আচ্ছা, তো এই গরুগুলোকে কি কি চিকিৎসা দেওয়া হয়েছে? এগুলো ডিওয়ার্মিং করা হয়েছে, কৃমির ওষুধ দেওয়া হয়েছে, এফএমডি ভ্যাকসিন দেওয়া হয়েছে, তরকা ভ্যাকসিন দেওয়া হয়েছে, এগুলো সব করা হয়েছে। নতুন খামারিদের আপনাদের কি পরামর্শ দিয়ে থাকেন? নতুন খামারিরা আপনার হচ্ছে কি গরু শুরু করতে হবে ক্রস গরু দিয়ে, ফ্রিজিয়ান ক্রস গরু। এই গরুগুলো বাড়ে ভালো এবং খুব দ্রুত মাংস বৃদ্ধি হয়, এবং এই ঘাস চাষ করতে হবে। ঘাস চাষের মাধ্যমে তাদের খরচ কম হবে। এইগুলো আমি পরামর্শ দিয়ে আর থাকি। বাইরে থেকে, অর্থাৎ হাট থেকে গরু আনার পরে সরাসরি যে সেটে ঢুকায় তাদেরকে কি বলবেন? না, সরাসরি ঢুকানো যাবে না। সরাসরি ঢুকালে তো সেইখান থেকে অন্য গরুতে সংক্রমিত হতে পারে, রোগ সংক্রমিত হতে পারে। এই জন্যে অন্তত 2-1টা দিন বাইরে রেখে অবজারভেশনে রাখার পরে তারপরে সে ঘরে ঢোকাতে হবে। আর খাবার বিষয়ে কি কি পরামর্শ দিয়ে থাকেন? খাবার আপনার হচ্ছে গিয়ে খড়, ঘাস এবং সেই সঙ্গে দানাদার খাবার, এগুলো দিতে হবে। প্রতিদিন গরুর গোসল করাতে হবে। আর ঘর সাধারণত কি ধরনের হওয়া দরকার? খোলামেলা হওয়া দরকার, দক্ষিণ দিকটা ফাঁকা হওয়া দরকার। আর ওই গরমের সময় এই ক্রস গরুগুলোর বাতাসের ব্যবস্থা থাকতে হবে, আলো বাতাসের ব্যবস্থা থাকতে হবে। সেই হিসাবে আমাদের বুলবুল ভাইয়ের ঘরটা মোটামুটি কি ঠিক আছে? মোটামুটি ঠিক আছে, চারিদিকে খোলামেলা, হ্যাঁ ঠিক আছে মোটামুটি।
আম আছে আমার, রূপালি আছে, হিমসাগর আছে, আর কুপারি আছে, আর বাড়িতে আছে ফজলি। বাড়িতে ফজলি আছে, বাড়িতে ফজলি আম আছে, বড় বড় সাইজ, বড় সাইজ লম্বা। সবচাইতে টেস্ট কোনটা? টেস্ট এখন বর্তমান হচ্ছে রূপালি আর হিমসাগর। রূপালী আর হিমসাগর। হ্যাঁ হ্যাঁ, বাজারে তো চাহিদা যথেষ্ট এই না? যা সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যায়। সঙ্গে সঙ্গে হ্যাঁ, বিক্রি হয়ে যায়। সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যায়। আচ্ছা, তো এই বাগান কি পরিমাণ জায়গা আছে এখানে? এখানে আমার 1 বিঘে সম্পত্তি আছে। 1 বিঘা। এই যে পাশে যে পুকুর আছে, পুকুর কার? পুকুর আমার। পুকুর আপনার? টোটালি কতটুকু জায়গা আছে? এখানে জমি আছে আমার 5 বিঘে জমি আছে। 5 বিঘা। হ্যাঁ, বাড়ি তলা। ছেলে কয়টা? একই ছেলে। ওই রুবেল একাই? একই। হ্যাঁ, মেয়ে কয়টা? 2 মেয়ে। দুটোই বিয়ে দেওয়া হয়েছে? হ্যাঁ, 2টি বিয়ে দিয়েছি। 2টি আমি চাকরি দিয়ে বিয়ে দিয়েছি। দুটোই চাকরি দিয়ে দুটোই। বিয়ে দিচ্ছেন? হ্যাঁ, সাড়ে আচ্ছা, ভালো করছেন। এই যে পাশে বিল্ডিংটা কার? বিল্ডিং আমার। আপনার? আমার। বাহ। আপনার বাবা তো এই যে এর আগে আম দেখালো, খুব সুন্দর সুন্দর আম। তো এই বাগানের নিচে যে দেখছি আবার হলুদ লাগিয়েছেন, হ্যাঁ? জি, এখন বাগানের মধ্যে সবসময় তো আর আম থাকে না। সবসময় তো আম থাকে না, তার ফেলে রেখে লাভটাই কি? এখানে হলুদ দিলে দেখা যাচ্ছে হলুদে যে সারটা প্রয়োজন হয়, এই সার দিলে এই সারে হলুদও হয়ে যাচ্ছে, আবার আমার আম গাছগুলোও যথেষ্ট সতেজ থাকতেছে। আমি একই জমিতে 2 প্রকারের ফল পাচ্ছি একটা টাইমে। হলুদের তো যথেষ্ট ডিমান্ড আছে, মানে যথেষ্ট দাম। জি, মোটামুটি মাশাআল্লাহ, আল্লাহ তাআলা এক একটা বছরে এক এক রকম আসে, তবে যথেষ্ট এই হলুদ চাষ, আম চাষ বলেন, ধান, এই সমস্ত মানে টোটালি মোট কথা কিনতে হয় না। না, আল্লাহর রহমতে আপনাদের 10 জনের দোয়া সেরকম কোনো কিছু কিনতে হয় না। সাদা মাছ বলতে আপনার রুই কাতলা, তারপর মৃগা, বাটা মাছ আছে, এই ভ্যারাইটিস মাছগুলো নিয়ে করি আর কি। নিজেদের খাবার চলে, অতিরিক্ত হলে বিক্রি করে। যথেষ্ট পরিমাণ। আমি আমার এই পুকুরের বয়স 1 বছর, গত বছরেই খনন করেছি পুকুরটা, আর ওই পাশে ছোট একটা আছে। তো 2টা মিলে আমি আত্মীয় স্বজন, নিজের বাড়ি মানে খাওয়া দাওয়ার পরেও 1 বছরে আমি 1 লক্ষ টাকার মাছ বিক্রি করেছি। আরও 4 মণ মাছ এই পুকুরে দিয়েছি, মানে শিফট করে ওই পুকুরে প্রত্যেক বছরে পুকুর তো ক্লিয়ার করতে হয়, তো ক্লিয়ার করার পর 4 মণ মাছ দিয়েছি এই পুকুরে, ওইটা থেকে আবার আমার হয়ে যাবে মাছ। আর এবার আমি ছোট পুকুরে দিয়েছিলাম বাটার ডিম দিয়েছিলাম 1 কেজি, তো ওইটা থেকে 13 দিন বয়সে আবার এই পুকুরে শিফট করে দিয়েছি, 15 কেজি মতো দিয়েছি। আপনার বাবার সঙ্গে কথা হলো, অত্যন্ত ভালো মানুষ, সাদা মাঠা মানুষ, এরকম মানুষ খুব কমই পাওয়া যায়। চেষ্টা করি সবার মাঝে ভালো থাকার জন্য। মা বেঁচে আছে? জি, বেঁচে আছে। বাবা আছে, মা আছে, 2টা বোন, বিয়ে দেওয়া হয়ে গেছে, আপনি বিয়ে করেছেন, একটা বাচ্চা আছে, হ্যাঁ, সুন্দর একটা চাকরি আছে, বাড়িতে চমৎকার অ্যাগ্রো, ফিশারিজ, আম বাগান, টোটাল মিলিয়ে এক কথায় অসাধারণ। আপনাদের 10 জনের দোয়া আর কি। তো আপনার মতো অনেকেই আছে জব করে, সে বেসরকারি হোক আর সরকারি হোক, ইচ্ছে থাকলে কিছু করা সম্ভব কি আপনি মনে করেন? অবশ্যই, আসলে ইচ্ছা শক্তির উপর কোনো কিছু নাই। এই যে আমি জব করি, 2011 সাল থেকে জব করতেছি, কিন্তু আমার প্রবল ইচ্ছা ছিল, ইচ্ছা আছে, জানি না কত দূর কি করতে পেরেছি, তবে আমার ইচ্ছা আছে আমি এগুলা নিয়ে, এই গরু পালন, তারপর মৎস্য খামার, এগুলা নিয়ে আমি অনেক দূরে আগাবো। আল্লাহ তাআলা সহায় থাকলে অবশ্যই আপনাদের 10 জনের দোয়া থাকলে আমি আগায় যাব। আপনার এই গরুটার বর্তমান ওয়েট কি পরিমাণ হইতে পারে, আপনি কি বলতে পারবেন? বর্তমান ওজনটা আসলে ওরকম স্কেলে মাপা হয় না, তবে স্থানীয় যে কসাই, গরুর ব্যবসায়ী যারা আছে তাদেরকে দিয়ে দেখানো হয়েছে, তারা ওই কত 15-16 এরকম 15-16 মণের গোশের একটা আইডিয়া দেয় আর কি। 15-16 মণ গোশ হতে পারে। কিন্তু, গরুর কিন্তু টাকচারটা বেশ ভালো এবং এমনিতে যথেষ্ট সুস্থ আছে। জি, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা যথেষ্ট সুস্থ রাখছে। আমার এখানে নিয়ে আসার পরে আল্লাহর রহমতে সেরকম কোনো প্রবলেম হয় নাই। আসলে এই গরুটা কি সকল দামে বিক্রির চিন্তা ভাবনা করছেন যদি বলতেন?
আসলে ওরকম কোনো প্ল্যান আমি এখনো নির্ধারণ করি নাই যে আসলে কেমন রেটে বিক্রি করব। যেহেতু কোরবানিটা হচ্ছে আল্লাহর নামে কোরবানি, আল্লাহর সন্তুষ্ট অর্জন করার জন্য কোরবানি। আর আমি ওকে অনেক ভালোবেসে লালন পালন করেছি। তো আমি ওরকম কোনো চাওয়া নাই। আল্লাহ তাআলা আসলে আমার ভাগ্যে, আমার নসিবে যেটা রাখছে আমি সেটাই পাবো। তো এরকমও আমি বলবো না যে আমার 15 লক্ষ 20 লক্ষ এরকমটা লাগবে। আমার গরুটাও যে অনেক বড় সাইজের বলবো সেটাও না। ঠিক আছে, সবাই দেখতেছেন যে একটা মিডিয়াম সাইজের একটা গরু। ঠিক আছে, আর সৌন্দর্যর দিক দিয়ে আপনারা দেখলেই বুঝবেন কতটুকু সৌন্দর্য আছে। তো মাশাআল্লাহ, আমি আলোচনার সাপেক্ষে যারা কিনতে আগ্রহী হবে, আমার গরুটা দেখে যারা পছন্দ করবে, আমার সাথে যোগাযোগ করলে আমি দুজনের আলোচনা সাপেক্ষে একটা মার্জিন একটা রেট দিয়ে আমি গরুটা ছেড়ে দেবো ইনশাল্লাহ। সুন্দর কথা, অনেক ভালো লাগলো। ধন্যবাদ বুলুল ভাই। শুধু দর্শক, আজকে দেখানোর চেষ্টা করেছি এই যে আমাদের কুষ্টিয়ার বুলুল ভাইয়ের চমৎকার একটি গরু, পাশাপাশি অন্যান্য গরু আছে। তো এবারের ঈদের জন্য তিনি তৈরি করেছেন এই চমৎকার একটি গরু। যেহেতু এবার হাটে প্রবেশ করা আসলে একটু রিস্কি হয়ে যায়, সরকার থেকেও বিধিনিষেধ দেওয়া আছে সামাজিক দূরত্ব রেখে কিছু কিছু জায়গায় হাট বসবে, কিন্তু যারা স্বাস্থ্য সচেতন তারা কিন্তু হাটে প্রবেশ করবেন না। আমিও পরামর্শ দেব, হাটে প্রবেশ না করে যদি অনলাইনের মাধ্যমে, বিশেষ করে বিভিন্ন চ্যানেল আছে, ফেসবুক আছে, এখান থেকে গরু চুজ করে সরাসরি তাদের সঙ্গে যোগাযোগ করে আপনার প্রয়োজনীয় সুন্দর পছন্দের একটি পশু সংগ্রহ করতে পারবেন। বুলুল ভাইয়ের এই গরুটা যথেষ্ট ভালো, সুন্দর ভাবেই সুস্থভাবেই গরুটা আছে দেখতে পাচ্ছি, এবং সুশ্রী গরু ইচ্ছা করলে আপনারা নিতে পারবেন। বুলুল ভাইয়ের ফোন নাম্বার আমি লিখে দেবো, সরাসরি ওনার সঙ্গে কথা বলবেন, আসবেন, দেখবেন, দরদাম করবেন, পছন্দ হলে নিয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত রাখছি। এরপরেই কিন্তু দেখা হবে আপনার খামারে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। এত ভালোবাসি তবু পরাণ ভরে না। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।